আসসালামাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ নির্দেশন সুজন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা পুরাতন ফ্রিজের চেম্বার লিক হলে নতুন করে কিভাবে চেম্বার বাঁধাই বা চেম্বারটা কীভাবে সারাই করি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন কথা দীর্ঘায়িত না করে আজকে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে ভিডিওটি ছড়িয়ে দিন সারা বাংলাদেশে। তো চলুন ভিডিওটি আজকে শুরু করি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের কাছে একটা ওয়ালটন কোম্পানির ফ্রিজ আছে, সেটা হচ্ছে 2B0 12 ফিটের একটা ফ্রিজ। তো এই ফ্রিজটি আমরা চেম্বার লিক পেয়েছি। চেম্বার হচ্ছে আপনার এই যে ভিতরের যে ঠান্ডা হয় সেই ঠান্ডা অপশনটা আমরা লিক পেয়েছিলাম। তো আমরা এই প্লাস্টিকটা কেটে ফেলছি। প্লাস্টিকটা কেটে আমরা নতুন করে শীট দিয়ে বানাবো চেম্বার। আর কোম্পানির যে পাইপ থাকে অ্যালুমিনিয়াম পাইপ, ওয়ালটন কোম্পানির ভিতরে দেখেন অ্যালুমিনিয়ামের পাইপ দিয়ে তৈরি করা ছিল চেম্বারটি। এই পাইপটি আমরা মূলত লিক পাইছি, যে সেই পাইপগুলো লিক হয়ে গেছিলো। তো এই প্লাস্টিক আমরা কেটে ফেলছি, এর ভিতর থেকে এই প্লাস্টিকটা ছিল। আমরা প্লাস্টিকের উপরে তো আর পাইপ বসানো যায় না, এই পাইপটা কেটে নতুন করে প্লাস্টিক কেটে আমরা এইখানে সম্পূর্ণ নতুন একটা চেম্বার বসাবো। এইখানে প্লাস নর্মাল অপশনও আমরা নতুন করে একটা চেম্বার দিব। এবং এরপরে হচ্ছে হায়ার কোম্পানির একটা ফ্রিজ। এই ফ্রিজটি হচ্ছে নিচে ডিপ ডয়ার সিস্টেম। তো আমরা এই ডয়ার সিস্টেম ফ্রিজটা আমরা লিক পেয়েছি, চেম্বার লিক। এই ফ্রিজগুলো মূলত লিক হয় ওই যারা মাছ মাংস রাখে, ওই একটু বরফ হয়ে গেলে দেখা যায় যে বরফে ছাড়াতে পারে না, খুরচুন অথবা লোহা জাতীয় বা চাকু টাইপের কিছু দিয়ে আঘাত করে, মানে বরফটা উঠানোর জন্য বা মাংসটা উঠানোর জন্য, তখনই মূলত এগুলো লিক হয়ে যায়। কিন্তু তাছাড়া সহজে এগুলো লিক হওয়ার কথা না। তো এটারও আমরা চেম্বার সারাই করবো, আজকে নতুন চেম্বার বাঁধাবো। তো চলুন দেখাই আপনাদের কিভাবে আমরা চেম্বার বাঁধাই বা তৈরি করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চেম্বার তৈরি করছে আমাদের আরিফ ভাই, সম্মানিত আরিফ ভাই। আমরা মূলত এই শীটের উপরে এই তামার পাইপগুলো দিয়ে চন্দ্র করে চেম্বার তৈরি করি। এই চেম্বারটাই আমরা বসাবো, এটা আমাদের টেকসই হবে। আগে যে চেম্বারটা ছিল ওটা থেকে এটা অনেক টেকসই হবে, কারণ আগে ছিল প্লাস্টিকের, আর এখন হচ্ছে আপনার তামার পাইপ শীটের, অ্যালুমিনিয়াম শীটের দিয়ে বডিটা তৈরি করা। তো এটা লিক হবে না। এখন আর কেউ চাকু দিয়ে আঘাত করলে বা ছুরি বা খুরচুন দিয়ে আঘাত করলে গ্যাসের পাইপটা লিক হবে না বা চেম্বারটা লিক হবে না। তো আমরা এই বিষয়ে কথা বলবো আরিফ ভাইয়ের সাথে। উনি কত বছর যাবত এই লাইনে আছেন, এইগুলো টেকসই কেমন, এগুলো খরচ কেমন, তো এই যাবতীয় বিষয় নিয়ে আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। তো আমরা এখন পরিচয় করে দিব আমাদের চেম্বার মিস্ত্রি বা ডেন্টিং মিস্ত্রি আরিফ ভাই, যিনি দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছেন ঢাকা শহর এবং ঢাকার বাইরে। খুবই সিনিয়র একজন টেকনিশিয়ান, যিনি ছোটবেলা থেকে এই লাইনের সাথে জড়িত আর খুব নিখুঁতভাবে এই কাজগুলো করে থাকেন। তো আরিফ ভাইয়ের সাথে পরিচয় করার আগে ওনার নাম আমি তো বলেই দিলাম আরিফ ভাই, তারপরেও ওনার মুখ থেকেই শুনুন ওনার নাম, ওনার ঠিকানা এবং উনি কীভাবে এই কাজগুলো করেন। তো আরিফ ভাই, আমি তো আপনার নামটা বলেই দিলাম, তারপর আপনি সবাইকে বলেন আপনার নাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুদ্দিন। আমার ওয়ার্কশপ হচ্ছে মধ্যবাড্ডা বাজারগলি 11 সরণি। তো আমি এখন সুজন ভাইয়ের এখানে আসছি কাজের জন্য, চেম্বার বানানোর জন্য। এটা একটা ওয়ালটন ফ্রিজের চেম্বার। এটা চেম্বারটা ছিল আগে অ্যালুমিনিয়ামের পাইপের তৈরি, আমরা কপার পাইপ দিয়ে তৈরি করতেছি। জি, উনি হচ্ছে আপনার মধ্যবাড্ডাতে থাকেন, ঢাকার মধ্যবাড্ডাতে। আর আরিফ ভাই, এই চেম্বারগুলো বাঁধাইতে এগুলো টেকসই কেমন? আগের যে চেম্বারগুলো ছিল কোম্পানির, তো ওগুলো থেকে আমরা যে হাতে তৈরি করে এই চেম্বারগুলো বানাচ্ছি, এগুলো টেকসই কেমন? এগুলো টেকসই, এগুলো আপনার 10 বছর তো ম্যাক্সিমাম যাবে, 10 বছর ইনশাল্লাহ। এগুলো 10 বছরের টেকসই গ্যারান্টি দিচ্ছে আরিফ ভাই। আচ্ছা আরিফ ভাই, আরেকটা বিষয়, এগুলো যে বানাচ্ছি আমরা, হ্যাঁ, তো এগুলোর খরচ কেমন বা কেমন টাকার ভিতরে কমপ্লিট করা যায় গ্যাস সহ করে, বা আপনি কত টাকা চার্জ নেন? আমার চাষে এখন তো একটু কপারের দাম বেশি করোনাকালীন সময়, এখন এই সাইজের ফ্রিজগুলো নিতেছি আপনার 3500 থেকে 4000 টাকার ভিতরে, বিভিন্ন সাইজ দেখে। তো বিভিন্ন সাইজ দেখে তার উপরে দাম নির্ধারণ করা হয়, মানে বিভিন্ন সাইজের উপরে বিভিন্ন সিফটির উপরে আপনার দামটা নির্ভর করে। মানে সাধারণত 3.5 থেকে 5000 টাকার মধ্যে আপনার কমপ্লিট হয় খারাপ ফ্রিজ, আর ডিপ ফ্রিজের হচ্ছে 3.5 থেকে 6000 বা 10,000 টাকার ভিতরে হয়, এটা সাইড লিটার অনুযায়ী। আচ্ছা আচ্ছা। তো
তো ভিডিওর শেষে আরিফ ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা যারা টেকনিশিয়ান আছেন তারা আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে যদি আপনাদের দোকানে চেম্বার বা ডেন্টিং করতে চান তো করতে পারবেন। তো ইনশাল্লাহ দেখেন চেম্বার কীভাবে তৈরি করে, আর আমাদের চ্যানেলটির সাথে লেগে থাকুন। আর